যারা আত্মদহনে ভোগে তাদের প্রতিটি মুহূর্ত বড় নিষ্ঠুর হয়ে পার হয়। শক্তিশালী সে যে রাগের মাথায় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সুখ খুঁজতে গিয়ে আমি বুঝেছি তা কোনো গন্তব্য নয়। খারাপ সময়টা জানিয়ে দেয় ভালো সময়টা দরজায় কড়া নাড়ল বলে। সাদামাটা জীবন আর উন্নত চিন্তা, এই দুটিই হলো শান্তির আসল চাবিকাঠি। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। চুপ করে পরিশ্রম করতে, কম কথা বলতে আর আল্লাহর উপর বেশি ভরসা রাখতে। একজন স্বামী যখন বন্ধু হয় তখন জীবনটা রূপকথার মতো সুন্দর হয়ে যায়। এই যে তোমাকে দেখি আমার ভাল লাগে, এটা কি কম লাভ? জীবনে ভাল লাগিবার জন্য এই যে তোমাকে দেখি আমার ভাল লাগে, এটা কি কম লাভ? জীবনে ভালো লাগিবার মানুষ কোটিতে গুটি কয়েক মিলে। একটা মোবাইল ফোন যদি পুরুষ মানুষের হাতে থাকে তার আর বউয়ের দরকার পড়ে না। দরকার হয় শুধু একটি কাজের লোকের। সে শুধুমাত্র ঘরটাকে গুছিয়ে পরিপাটি করে রাখবে, সময় মতো খাবার পরিবেশন করবে। অভিযোগ করো না, চুপ থাকো আর নিজেকে বদলে ফেলো। সবাই গন্তব্যে পৌঁছায় না, কেউ কেউ পথের মাঝেই স্বপ্নটাকে হারিয়ে ফেলে। জীবনের আনন্দ বড় বড় বস্তুতে নেই, বরং ছোট ছোট মুহূর্তগুলোকে সাদামাটাভাবে উপভোগ করার মধ্যেই লুকিয়ে থাকে। যে জিনিসগুলো সহ্য করতে আমার খুব বেশি কষ্ট হয়, কেন জানি না সেই জিনিসগুলোই আমার সাথে বারবার হয়। বৃষ্টির শব্দে এক অদ্ভুত মায়া আছে যা অশান্ত মনটাকে নিমেষেই শান্ত করে দেয়। টাকা ছাড়া সম্পর্ক গড়া সহজ নয়, কারণ এই পৃথিবীটাই স্বার্থপর। সব ইচ্ছে পূরণ হলে জীবনের সৌন্দর্যই হারিয়ে যেত। কিছু অপূর্ণতাই মানুষকে বেঁচে থাকার স্বপ্ন দেখায়। আঘাত কখনো শত্রু বা পরমানুষে দেয় না, আঘাত দেয় নিজের মানুষ, একান্তই আপন মানুষ। জীবন আমাকে শিখিয়েছে আল্লাহ যেটা রাখেন সেটাই শেষ পর্যন্ত কল্যাণ হয়ে আসে। অনেক কিছু হারালেও পরে বুঝেছি যা চলে গেছে তা হয়তো আমার ছিলই না, আর যা থেকে গেছে তাই ছিল আমার জন্য সেরা নিয়ামত। তোমারে আমার ভীষণ ভাল লাগে, তোমার চলন বলন, টানা টানা চোখের হাসিটাও, ঠোঁটের কোণে লেগে থাকা অসম্ভব হাসিটাও। তোমারে আমার ভীষণ ভাল লাগে, তোমার চলন বলন, টানা টানা চোখের চাহনি, ঠোঁটের কোণে লেগে থাকা অসম্ভব হাসিটাও। তুমি আমার কপালে আছো কিনা জানি না। মানুষ তো পেয়েও হারাইয়া ফেলে, আমি তো তোমাকে এখনো পাইলামই না। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, দূরে থেকেও প্রিয় মানুষের মঙ্গল কামনা করে ভালোবাসার মানুষের সুখে সুখী হওয়ার নামই প্রকৃত ভালোবাসা।